তো পারবে ধীরে ধীরে আমার নিজের চেয়ে ফেলে ফেলে আর একটু টাকা লাগে এগুলো দিলে কি হ্যাঁ দিব কি দিয়ে দেবেন পরিমাণ মতো কাপড় অনুযায়ী না আপনি দেন পরিমাপ মতো দিয়ে দিন তাহলে হবে যেগুলো কাস্তে যতটুকু লাগতো অতটুকুই দিন তুমি একটু দেখা দাও ফার্স্ট টাইম সব কিছু বুঝাই দাও। এটা হচ্ছে পাওয়ার এটা তো অন হবে এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি কুইক ওয়াশ আছে ব্ল্যাঙ্কেট আছে জিন্স আছে ডেলিকেটস আর ইকোটা তাড়াতাড়ি বলতে অতটা তাড়াতাড়ি হবে না সময়টা একটু কম লাগবে ডেলি ওয়াশের থেকে ফোজের থেকে সময়টা কম লাগবে ডেলিকেটস মানে যে বাইরে যে কাপড়গুলো প্রত্যেকদিন আমরা পরে যাই প্রত্যেকদিন ব্ল্যাঙ্কেট যেগুলো যে আপনার বেডশিট বেড যেগুলো বেডে পারেন ওগুলো দিবেন যে কোনো কাপড়ের ইকোটা ফিলিংটা হচ্ছে 40 বার ওয়াশ করার পর একবার করে জানি ভালো করে মানে একদম সফল আমাদের বুঝিয়ে দিতে আপনি একটু মনে করেন যে পাওয়ার করার পরে কুইক একটা প্লেস করে স্টার্ট করে আমার যেহেতু অল্প কাপড় আছে কুইকে দিয়ে দেবেন আমি অটো কিছু কোনো ভিতরে সব দিয়ে দিই সব এক পানির ওইটা হচ্ছে সবসময় টেপ ডাউন করে রাখতে হবে ট্যাপটা অন করো। মানে পানি নিয়ে একবার অটোমেটিক অফ হয়ে যাবে 26 মিনিট সময় লাগবে কিন্তু যে টাইমটা দিয়ে দিয়েছে এখানে 26 মিনিট সময় লাগবে। রিংস কতবার নেবে রিংস কত নেবে সর্বোচ্চ দিবা স্ক্রিনও তার সকলের ক্ষেত্রে যেটা বলতে 70% এটা কি কতবার এই সব কিছু 25 মিনিট সময় দিচ্ছেন এর ভিতরে সব কিছু আপনার হাত দেওয়া লাগবে তাহলে আমরা শুধু এখন হচ্ছে পাওয়ার অন দিয়ে এখানে মোড সিলেক্ট করে দেবো দিয়ে তারপরে স্টার্ট দিয়ে দেবো এটা ফুজি এটা আপনার মিক্স কাপড়ের জন্য সব রকম কাপড় একসাথে দিলে ফুজিতে দিবেন আর কয়টা জিন্স দেওয়া যাবে এখানে দিলে জিন্স প্যান্ট কয়টা আপনার জিন্স প্যান্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার যদি বেশি ওজন হয় মানে ওজন বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার 4টা দিয়ে 5টা এটা টি শার্ট আপনি 20টা ইউজ করতে পারবেন। ওটা কি ওকে কি খুলে দিতে হবে না থাকবে ওটা বসে হচ্ছে আমরা ঠিক আছে তাহলে আমরা প্লেটটা কোনদিন করে লাগবে এই জন্য আমি ধরছি না যে উনি লাগানো হয়েছে। দাও সব আমাকে দাও সব আমাকে দাও না পানি লাইন ট্যাপ করে লাগাতে পারবেন আর প্লাস একটা ড্রেন লাইন খালি বের করে দিতে হবে বাসা
বেশি আছে সুন্দর করে বসাই দিলাম হ্যাঁ? আরো লাগবে না যদি আমরা কাঁচার মধ্যে থাকে দিতে পারবো সমস্যা নেই। কারণ সময় নেবে তো সময় লাগবে না, একটা গাছ তো যা সময় লাগবে 10টা গাছ তাই সময় লাগবে। হ্যাঁ আপনার রিজিকের জিনিস না ওটা হারাই গেলে সমস্যা